পিকলু আমাদের মধ্যে নেই, কিন্তু স্মৃতিগুলো রয়ে গেছে। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমরা একটা ব্লগ করছি। আমি, পিকলু, পুটু, পটা। পিকলু, সবাইকে হাই করে দাও। বলো হাই। হাই বলো। হ্যাঁ, দেখো লেজ নাড়িয়ে তোমাদেরকে হাই বলছে। এই পিকলু, ক্যামেরার দিকে তাকা একটু। হ্যাঁ, ঠিক আছে, দেখতে পাচ্ছি। সবাইকে হাই করে দাও। দেখো তোমাদের সবাইকে হাই করে দিল। আর ওরা যেন কি বলতে চাইছে, শোনো তো ওদের কথাটা কি বলতে চাইছে। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে? আমরা পুটু, পটা আর আমার মেয়ে পিকলু, আমরা তিনজনে মিলে ব্লগ করছি। তোমাদের ভালো লাগে? ভালো লাগলে কিন্তু আমার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে ভালোবাসা। দেখো সকাল সকাল আমি গাজর আর বিনস খেতে বসে গেছি। আর দেখো আমার মা দৌড়ে এসেছে আমি কি খাচ্ছি দেখে। আমার মাটা না বড্ড হিংসুটে। আমার মাকে বলো তো, ওই দেখো তাকিয়ে, এটা হচ্ছে পুটু। পুটু হচ্ছে আমার মা। পিকলু কি বলছে দাদার কানে কানে? দাদা আমার সাথে একটু খেলবি? দাঁড়া আগে একটু মায়ের আদরটা খেয়ে নি। কি হলো, তোমরা চলে যাচ্ছ? চলে যাও না, দেখে যাও আমি কি সুন্দর করে আমার দাদার সাথে খেলছি। দেখো কি মজা, কি মজা। দেখো আমি কি সুন্দর খেলছি। আর এই গাড়িটা আমার দাদার ছোটবেলার গাড়ি। এখন আমি এই গাড়িটা নিয়ে খেলি। তোমরা কিন্তু চলে যেও না, দেখো আমি কিভাবে খেলছি দাদার সাথে। গাড়িটা পড়ে গেলে দাদা আমাকে তুলে দেয়। আমি মুখ দিয়ে বারবার করে গাড়িটাকে ফেলে দিই আর দাদা বারবার করে উঠিয়ে দেয়। আর থেকে দেখে আমার মাথায় একটু টোকা মারে। বাবা আর কত খেলবো, অনেকক্ষণ ধরে খেলে হাঁপিয়ে যাচ্ছি। আর দাদা ছাড়ছেই না আমাকে। আর দেখো বারবার করে গাড়িটা নিয়ে আমার মুখের মধ্যে দিচ্ছে, আমি এটাকে ঠুকুর ঠুকুর মারছি। উফ, আমি হাঁপিয়ে গেছি। মা তুমি কোথায়? আমি তোর মার কাছে যাবো। উফ বাবা, বাঁচলাম। এতক্ষণ দাদা আমার মাথাটাকে খারাপ করে দিচ্ছে। এবার মার কাছে এসে একটু আদর খাবো। কিন্তু মার কাছে বসলেই মা আমাকে পড়তে বসিয়ে দেবে। দেখো এবার আমাকে খাঁচায় ঢুকিয়ে দিয়ে পড়তে বসালো। পিকলু, অনেকক্ষণ খেলা হয়েছে, এবারে পড়তে বসো। একটা কবিতা বলো। কবিতা? দূর, পড়তে ভালো লাগে না, আমি আবার খেলবো দাদার সাথে। উফ, দাদা আমাকে এত ঠেসে ধরেছে, আমার লাগে না। দূর, আমি খেলবো না, আমি মার সাথে খেলবো। আমি মার হাতে চলে আসবো। দূর বাবা, আর কত খেলবো? খেলতে খেলতে আমি হাঁপিয়ে গেছি, আমার খিদেও পেয়ে গেছে। মা আমাকে একটু খেতে দাও। পিকলু আর কোনোদিন আমার হাতে খাবে না। পিকলু সব মায়া ছেড়ে চলে গেছে। কত স্মৃতি রয়ে গেছে আমার মোবাইলে। হঠাৎ করে একদিনের অসুখেই মারা গেল, বুঝতেই পারলাম না যে কি হলো। চিকিৎসা করারও সময় দিল না। এখন পিকলু ছাড়া খাঁচা শূন্য। ওর পিকলু যে ঘরটায় বসে থাকতো, ওর মা বাবা মানে পুটু আর পটা ওই ঘরেই বসে আছে। মানুষই হোক বা পশু পাখি হোক, মৃত্যু যন্ত্রণা কোনো মা বাবাই সহ্য করতে পারে না। রাস্তার ধারে একটা গাছ আছে, সেখানে মাটিটা কুপিয়ে পিকলুকে ওখানে মাটি চাপা দিলাম। কিছু ফুলের গাছও ওখানে লাগিয়ে দিলাম, যাতে ও পরজন্মে পশু বা মানুষ কোনোটাই জন্ম না নেয়। ও যেন কোনো ভালো ফুলের গাছ হয়ে জন্মায়। ভালো থাকুক, ওর আত্মার শান্তি কামনা করি।